সকালে হচ্ছে কেক, ঘরে বানানো কেক। দিনটা 31শে মার্চ 2023। ভোর ঠিক 6টায় কোন্নগর থেকে একটা লোকাল ট্রেনে করে লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম হাওড়ায় যাওয়ার জন্য। কারণ আমাদের হাওড়া থেকে সকাল 8:15-য় ট্রেন ছিল লালকুয়া এক্সপ্রেস। এবারে আমাদের ডেস্টিনেশন কুমায়ুন। মোটামুটি আমরা 6:35-এর মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। ট্রেন তখনও প্ল্যাটফর্মে দেয়নি, সো সবাই মিলে হাওড়া স্টেশনেই ওয়েট করতে থাকলাম। অলমোস্ট 7:30টার পর 12 নম্বর প্ল্যাটফর্মে লালকুয়া এক্সপ্রেস অ্যানাউন্সমেন্ট হলো। আমরা সবাই মিলে লাগেজ নিয়ে ট্রেনে উঠে পড়লাম। এসি 3 টায়ারে আমাদের 5 জনের টিকিট কনফার্ম ছিল, সো আমরা গিয়ে নিজেদের রিজার্ভ সিটে বসে পড়লাম। লালকুয়া যাওয়ার জন্য জার্নি শুরু হলো, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। ট্রেন ছাড়লো কিন্তু একদম রাইট টাইমে, সকাল 8:15-য়। লালকুয়া পর্যন্ত আমরা যাচ্ছি। এখন সকালবেলার আমাদের ব্রেকফাস্ট হচ্ছে হাতে করা রুটি, আলু পটল ফ্রাই। সকাল ঠিক 9টার সময় বাড়ি থেকে বানিয়ে আনা রুটি ও আলু পটলের ফ্রাই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। সকাল 9:22 নাগাদ শক্তিগড় স্টেশন ছাড়িয়ে ট্রেন ছুটে চলল দিগন্ত বিস্তৃত চিরসবুজ মাঠের মধ্য দিয়ে। ঠিক সকাল 10:19 নাগাদ দুর্গাপুরে ঢুকে গেল ট্রেন। দুর্গাপুর ছাড়িয়ে ঠিক আধ ঘন্টার মধ্যে আসানসোলেও পৌঁছে গেল ট্রেন। পিন্ডারে পলাশের বন, পলাবো পলাবো মন। শালপলাশের বনের মধ্য দিয়ে আমাদের ট্রেন কিন্তু বিহার আর ঝাড়খণ্ড পেরিয়ে ছুটে চলল। দুপুরের লাঞ্চে ছিল বাড়িতে বানানো ফ্রাইড রাইস আর ডিমের কারি। দুপুরের লাঞ্চটা কিন্তু বেশ জমিয়ে করেছিলাম আমরা, এবং লাঞ্চ করার পরে আমরা সবাই মিলে কিন্তু দিবা নিদ্রায় আচ্ছন্ন হয়েছিলাম। ঘুম ভাঙতে ভাঙতে কিন্তু বিকেল থেকে সন্ধে গড়িয়ে গেছিল, আর সাথে সাথে পেয়ে গেলাম এলাচ দেওয়া দুধ চা। চাটা কিন্তু বেশ ভালো ছিল। ট্রেনের আপার বাঙ্কারে শুয়েছিলাম, তাই নিচে আর নামলাম না ডিনারের আগে। রাতে ডিনারে ছিল বাড়িতে বানানো পরোটা আর চিকেন কষা। ডিনারটাও বেশ জমিয়ে করলাম। ডিনার করে তাড়াতাড়ি আমরা শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন সকালবেলায় ট্রেন লালকুয়ায় 7টার মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল। ট্রেন 7টার সময় লালকুয়ায় ঢোকার বদলে ঢুকলো সকাল 9টায়। এবার আমরা লালকুয়ার পথে লালকুয়া স্টেশনে নামবো, তারপরে গাড়ি করে বিনসারের পথে যাবো। যেরকম যাবো স্পট টুকুতে সেরকম আপনাদের জানিয়ে যাবো। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিও। ওই জেঠিমা তাকাও, ভিডিও করছি। এই যে এই জেঠু আর জেঠিমা আমাদের সাথে ছিল সেই হাওড়া থেকে। বলো হাই করো। আশা করছি ফেরার সময় একসাথেই আবার ফিরতে পারবো। লালকুয়ায় ঢুকে গেলাম, যদিও ট্রেনটা আরো আগে ঢোকার কথা ছিল 7টার সময়। 2 ঘন্টা লেট, না 2-2.5 ঘন্টা লেট। এই যে আমরা ব্যাগ নিয়ে লালকুয়া স্টেশনে নেমে গেলাম। গাড়ি আমাদের আগে থেকেই ঠিক করা ছিল, সো আমরা লালকুয়া স্টেশনে নেমে সোজা চলে গেলাম গাড়ির কাছে। এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি করে আমরা ঘুরবো। এইসব মালপত্র লোড হচ্ছে গাড়ির পিছনে। লালকুয়া স্টেশন থেকে গাড়ি কিছুটা এগোতেই সামনে একদম পাহাড় বিস্তৃত একটা রাস্তা পড়ল। আমরা চলেছি লালকুয়া থেকে আলমোড়া হয়ে বিনসারের পথে। মাঝখানে অবশ্য কয়েকটা সাইট সিনও আমরা করে নিয়েছিলাম।
ওয়েদারটা কিন্তু হালকা মেঘলা ছিল, আর ওই যে দূরে দেখা যায় পাহাড়। গাড়ি ছুটে চলে ডেস্টিনেশন বিনসার। তপুদা কই তপুদা? বিনসারে যাওয়ার পথে আমরা আলমোড়া হয়ে গেছিলাম। খুব সুন্দর শহর, এবং তারপরে কি কি সাইট সিন করলাম এবং বিনসারে ঠিক কটায় পৌঁছলাম সমস্ত কিছু আসবে নেক্সট ব্লগে। তার জন্য চোখ রাখতে হবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। থ্যাংক ইউ।